গুড মর্নিং। তো আমরা এখন গুয়াহাটি স্টেশন পৌঁছে গেছি, তাই ভাবলাম একটু নামি, নেমে দাঁড়ালাম। বাবা, রাত্রে ঘুমটা কেমন হয়েছে তোমার? চিকু কালকে রাতে খুব ভালো ঘুমিয়েছে, একটু ওঠেনি, খেতে খেতে ঘুমিয়ে গেছে। আর এই তো এইমাত্র উঠলো, ভাবলাম এখানে একটু ঘুরি। গুড মর্নিং বললো বাবা, এটা কি হলো? এইটা হচ্ছে গুয়াহাটি স্টেশন। তো আমরা এখনই উঠলাম, এখন শুয়েছিলাম, এখন মুখ টুক ধোবো, ধুয়ে কিছু খাওয়া দাওয়া করবো। বাবা, তুমি কি খাবে এখন? ওকে, তোমার বিস্কুট আছে, কেক আছে, চলো আমরা এখন খাবো। ওকে।